নমস্কার বন্ধুরা, জবাব দে সাই নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো অবশেষে তোমাদের প্রত্যেকের জন্য একটা গ্রেট অপরচুনিটি আসতে চলেছে, যে অপরচুনিটি তোমাদের দেওয়া হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ের পক্ষ থেকে। এবং সেখানে তোমাদের কিন্তু মানে প্রচুর শূন্য পদে, মানে 15,500 এতগুলো শূন্য পদে কিন্তু তোমাদেরকে টিটি পোস্টে নিয়োগের আজকে বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সাথে কথা বলবো। বিশাল একটি শূন্যপদ টিটি পোস্টে। তো এখানে তোমাদের কিন্তু মিনিমাম যে কোয়ালিফিকেশন লাগবে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, এবং কিছু পোস্ট রয়েছে যেগুলোতে লাগবে তোমাদের গ্র্যাজুয়েশন। এবং এখানে সায়েন্স আর্টস এর কোনো ব্যাপার নেই। এবং রাজ্যের সমস্ত জেলা থেকে, মানে 23 জেলার যে কোনো প্রান্ত থেকেই, ছেলে হোক কিংবা মেয়ে, প্রত্যেকেই তোমরা আবেদন করতে পারবে। শুধুমাত্র যে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা আবেদন করতে পারবে তা নয়, আসাম, ত্রিপুরা থেকে যারা দেখছো, বিহার থেকে যদি কেউ দেখে থাকো, তাহলে তারা প্রত্যেকেই তাদের প্রত্যেককেই বলছি, প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের সম্পূর্ণ পোস্ট, কি কি পোস্টে নিয়োগ হচ্ছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কি রয়েছে, সিলেকশন প্রসিডিওর কি রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। দীর্ঘ অপেক্ষার অবশেষে অবসান কিন্তু হতে চলেছে। তো চলো সেই বিষয়ে A to Z জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাতে করে তোমরাই কিন্তু লাভবান হবে। তো আরেকটা বিষয় তোমাদেরকে বলতে চাই, যে যারা এই চ্যানেলে নতুন, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে করে পরবর্তী সমস্ত ইনফরমেশন পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, দেরি না করে এবার অফিসিয়াল নোটিশ নিয়ে ডাইরেক্ট বিস্তারিত আলোচনা তোমাদের সাথে শুরু করব। তো এখানে কিন্তু তোমাদের মানে তোমাদের যে সমস্ত পোস্ট গুলো রয়েছে সেগুলো একবার দেখে নাও। তো রয়েছে টিটি, এছাড়া রয়েছে তোমাদের স্টেশন মাস্টার, গুড গার্ডস, রয়েছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক কাম টাইপিস্ট রয়েছে, সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট রয়েছে, কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক রয়েছে। এছাড়াও কিন্তু তোমাদের রয়েছে জুনিয়র টাইম কিপার, সিনিয়র টাইম কিপার, এবং আরও অন্যান্য বিভিন্ন রকম পোস্টে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। তো একটা হিউজ ভ্যাকেন্সি আরআরবির পক্ষ থেকে কিন্তু জারি হয়েছে। এবার দেখো, এখানে তোমাদের যে স্যালারিটা দেওয়া হবে সেটা হচ্ছে 36,000 থেকে শুরু করে 65,000 টাকা পর্যন্ত কিন্তু তোমাদের স্যালারি স্ট্রাকচার রয়েছে। এবার এখানে টিডি পোস্টে আবেদন করতে গেলে তোমাদের বয়স সীমা কী লাগছে সেটা একবার জেনে নাও। তো এখানে যদি তোমাদের অ্যাপ্লিকেশান করতে হয়, তাহলে অবশ্যই তোমাদের মিনিমাম বয়স হতে হবে 18 বছর এবং ম্যাক্সিমাম 36 বছর। অর্থাৎ 18 থেকে যার বয়স 36 বছরের মধ্যে, সে কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। এবং 1/1/2026 এই তারিখ অনুযায়ী তোমাদের বয়সটিকে হিসাব করা হবে 18 থেকে 36 বছর পর্যন্ত। এবং এখানে কিছু বয়সের ছাড় দেওয়া হবে, যেমন ধরো SC/ST যদি হয়ে থাকো, তাহলে কিন্তু 5 বছরের একটা ছাড় পাবে। তাহলে 18 থেকে তারা কিন্তু 41 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছে। এরপর যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা 3 বছরের ছাড় পাবে। সুতরাং তারা কিন্তু 18 থেকে 39 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছে। তো এইভাবে কিন্তু তোমাদের ছাড়গুলো থাকবে। তার জন্য তোমাকে কিন্তু ভ্যালিড সার্টিফিকেট দেখাতে হবে, ভ্যালিড কাস্ট সার্টিফিকেট থাকতে হবে, তবেই কিন্তু হবে। এবার তোমাদেরকে বলি ফিজের বিষয়টা। তো এখানে অ্যাপ্লিকেশন একটা ফিজ দিতে হবে। ফিজ হচ্ছে 500 টাকা জেনারেল আর ওবিসি ক্যান্ডিডেট হলে পারে, আর SC/ST হলে পারে 250 টাকা। এবং ফিজ কিন্তু তোমাদেরকে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে, সেটা ক্রেডিট কার্ড হোক, ডেবিট কার্ড হোক, ফোনপে বা যে কোনো অনলাইন মেথডের মাধ্যমে তোমাদের কিন্তু ফিজটাকে পেমেন্ট করতে হবে। এবার এডুকেশনাল কোয়ালিফিকেশান, কিছু পোস্ট যেমন ধরো টিটি বা আরও যেগুলো ক্লার্ক পোস্ট রয়েছে, সেগুলোর ক্ষেত্রে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস লাগবে। সেটা সায়েন্স হোক, মানে কমার্স হোক, সায়েন্স হোক, আর্টস হোক, যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে মিনিমাম যদি তুমি 12 পাস করে থাকো, এবং সেটা অবশ্যই 1/1/2026 এই তারিখ অনুযায়ী তোমার কমপ্লিটলি উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তাহলেই তুমি আবেদন করতে পারবে। এছাড়াও কিছু যেগুলো পোস্ট রয়েছে, যেমন ধরো বিভিন্ন রকম জুনিয়র
ক্লার্ক কাম টাইপিস্ট থেকে শুরু করে আরও যেগুলো পোস্ট দেখলে সেক্ষেত্রে লাগছে তোমার গ্র্যাজুয়েশন, এবং এক্ষেত্রেও সায়েন্স কমার্স আর্টস যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে মিনিমাম গ্র্যাজুয়েট হতে হবে। আর হচ্ছে তোমাদের টাইপিস্ট পোস্টের ক্ষেত্রে অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে। সব পোস্টের ক্ষেত্রে কম্পিউটারটা ম্যান্ডেটরি নয়। টাইপিংয়ে যে ব্যাপারগুলো রয়েছে, যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেখানে তোমাকে কম্পিউটার জানা থাকতে হবে, তবেই কিন্তু তুমি অ্যাপ্লিকেশান করতে পারবে। তো এখানে গ্র্যাজুয়েট তুমি যে কোনো স্ট্রিম থেকে হতে পারো, সেটা তো তোমাদেরকে বলেই দিলাম। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান কিন্তু ওই একইভাবেই 1 জানুয়ারি অনুযায়ী কমপ্লিট থাকতে হবে। এবার অনেকটি প্রশ্ন থাকতে পারে, দিদি আমি 3rd সেম বা 2nd সেমে রয়েছি বা লাস্ট সেমে রয়েছি, সেক্ষেত্রে পারবো কি না? তো বলবো যে না, একদমই পারবে না। কমপ্লিট গ্র্যাজুয়েট তোমাকে দেখাতে হবে, নইলে তুমি উচ্চ মাধ্যমিক পাশে যে পোস্টগুলো রয়েছে সেখানে তুমি আবেদন করতে পারবে। এবার অ্যাপ্লিকেশান করতে গেলে বন্ধুরা তোমাদের কিছু ডকুমেন্টস যেগুলো তোমাদের রেডি করে বসতে হবে, সেই সমস্ত ডকুমেন্টসগুলো কী কী একবার সেটা জেনে নাও। তো ফার্স্টেই তোমাদের আধার কার্ড লাগবে, দ্যাট ইজ ম্যান্ডেটরি। আধার কার্ডটা অবশ্যই দিতে হবে। মাধ্যমিকের সার্টিফিকেট মানে মার্কশিট তোমাকে অবশ্যই দিতে হবে, যেটা তোমার এজ প্রুফ হিসাবে কাজে দেবে। রেজিস্টার মোবাইল নাম্বার, কারণ সেখানেই তোমার ওটিপি আসবে, মেল আইডির ক্ষেত্রেও তাই। দুটোই তোমাকে ভ্যালিড দিতে হবে, যাতে করে পরবর্তীতে সিলেকশন প্রসেসের অল ইনফরমেশন তুমি সেই মেল আইডি এবং ফোন নাম্বারে পেয়ে যেতে পারো। আচ্ছা, এরপরে যাচ্ছে কি তোমাদের পাসপোর্ট সাইজের ফটো, রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো হবে এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো, এবং সেই ফটোকপিটাই রেখে দেবে যখন তোমার পরবর্তীতে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তখন কিন্তু সেই ফটোকপিটাই তোমাকে সঙ্গে নিয়ে যেতে হবে, যেটা তোমার অ্যাডমিটে থাকবে। সিগনেচার আপলোড করতে হবে, রানিং হ্যান্ড রাইটিংয়ে সিগনেচার করবে। সার্টিফিকেট যদি থাকে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে তো লাগছে না, বাকি যাদের যে কাস্টের মধ্যে তোমরা পড়ছো সেই কাস্ট সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে সঙ্গে করে। এজ প্রুফ হিসাবে তো তোমার মাধ্যমিকের অ্যাডমিটই কাজে দিচ্ছে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু তোমাকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবার তোমাদের একটা বিষয় এবার বলবো, সিলেকশন প্রসিডিওর কী রয়েছে। তো এখানে সিলেকশন প্রসিডিওর রয়েছে তোমাদের সিবিটি এক্সাম স্টেজ 1 স্টেজ 2, স্কিল টেস্ট যেটা সব ক্ষেত্রে ম্যান্ডেটরি নয়, কিছু ক্ষেত্রে লাগবে, আর আরেকটা রয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান। তো এবার তোমাদের একটা বিষয় বলতে চাই যে তোমাদের যদি ফুল অ্যাপ্লিকেশান প্রসেসের ভিডিও লাগে, অ্যাপ্লাই প্রসেসের ভিডিও লাগে, তারপরে যদি তোমার সিলেবাসের ডিটেলস লাগে, যদি সিলেবাসের ডিটেলস জানতে চাও যে দিদি কী কী টপিক থেকে পড়তে হবে বা কী কী আমাদের পড়তে হবে বেসিক্যালি, তো সেই সিলেবাস ডিটেলস যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাও। এছাড়াও আরেকটা বিষয় বলবো, যদি তোমরা জানতে চাও যে তোমাদের ডিভিশন ওয়াইজ কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, প্রত্যেকটি ডিভিশন ওয়াইজ আমাদের ইস্টার্ন পার্টে ডিভিশন ওয়াইজ এক্স্যাক্টলি কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, বিভিন্ন স্টেশন ওয়াইজ যদি সেটা জানতে হয়, অবশ্যই তোমরা তোমাদের ডিভিশনের নাম আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, অথবা স্টেশনের নাম আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। আর একটা বিষয় বলে দিলাম যে সিলেবাস আর হচ্ছে অ্যাপ্লাই প্রসেসের ভিডিও লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে ইয়েস লিখে জানাও, তাতে করে তোমাদেরকে কিন্তু পরবর্তীতে সিলেবাসের ডিটেলস ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে তোমরা এখন থেকেই প্রস্তুতি নিতে পারো এবং ঝটপট এক্সাম ক্লিয়ার করতে পারো। ডিটেলস সিলেবাস আসবে খুব তাড়াতাড়ি, যদি তোমাদের লাগে অবশ্যই, তার জন্য তোমাদের কমেন্ট বক্সে কিচ্ছু না, ছোট্ট একটা ইয়েস লিখতে হবে। তো এবার পরবর্তী আপডেটগুলো বলি। তো এখানে তোমাদের তো বিভিন্ন রকম পোস্ট দেখিয়ে দিলাম। তো পোস্ট ওয়াইজ সিলেবাসটা ডিটেলস জানতে হলে তো কমেন্ট বক্সে ইয়েস লিখতেই হবে। আরেকটি বিষয় তোমাদেরকে বলতে চাই যে সেটা হচ্ছে, তোমরা যদি আমাদের এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন জেনারেল নলেজের যে কোয়েশ্চেনগুলো হয় সেগুলো যদি তোমরা জিকে এই সমস্ত যে পার ডে হিসেবে যদি তোমরা জেনারেল নলেজের কোয়েশ্চেন চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তাহলে কিন্তু চ্যানেলের কমিউনিটি থেকে আমরা সেগুলো পোস্ট করব তোমাদের জন্য। সেখানে তোমরা এমসিকিউ লেভেলের আমরা পোস্ট করব, মাল্টিপল চয়েস টাইপের থাকবে, সেখানে তোমরা ক্লিক করতে পারবে। তো সেই রকম কোশ্চেন যদি তোমরা চাও অবশ্যই বলতে পারো কমেন্ট বক্সে, ইয়েস লিখে জানাতে পারো। তাহলে পার ডে কিন্তু একটা করে জেনারেল নলেজের কোশ্চেন থাকবে, এবং প্রথম 5 জন যে থাকবে
প্রথম 5 জনকে কিন্তু 5 জনের নাম রেগুলার বিভিন্ন ভিডিওতে শাউট আউট দেওয়া হবে। প্রথম 5 জন যে সঠিক অ্যান্সার করবে কমেন্টে তাদের কিন্তু শাউট আউট দেওয়া হবে তাদের নাম। তো যদি তোমরা চাও অবশ্যই জানাতে পারো। তো এখানে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।